অন্তর্গত সিউড়ি রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে বাজে সকাল 4:50। আমি জার্নি করব 13180 সিউড়ি শিয়ালদা মেমু এক্সপ্রেসে। সিউড়ি থেকে ছাড়ার টাইম সকাল 5:10 এবং ট্রেনটি অলরেডি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ট্রেনটি যাত্রাপথে টোটাল 8টি হল্ট দেবে এবং সিউড়ি থেকে শিয়ালদা অবধি টোটাল 248 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করবে। এর স্পিড থাকবে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ম্যাক্সিমাম স্পিড থাকবে 100 কিলোমিটার প্রতি ঘন্টায়। চলো তাহলে দেরি না করে ট্রেনে ওঠা যাক। তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। এই ট্রেনটির প্রথম ইনঅগারাল রান হয়েছিল 31শে জুলাই রবিবার 2022 সালে। সিউড়ি থেকে ট্রেনটা এখন 5:10 ছাড়বে। সিউড়ির কি বিখ্যাত বলি, সিউড়ির বিখ্যাত মোরব্বার জন্য। ট্রেনটা এখনও ছাড়ার টাইম হয়নি, হাতে 5 মিনিট মতন সময় আছে। তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়লাম। দেখি, আর মোটামুটি এখন দেখছি ফাঁকাই আছে। দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল তার গন্তব্যস্থল শিয়ালদা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন একদম রাইট টাইমে সকাল 5:10 সিউড়ি থেকে ছেড়ে দিয়েছে তার নিজের গন্তব্যস্থল শিয়ালদার উদ্দেশ্যে। এই ট্রেনটা এই একই দিনেই শিয়ালদা থেকে ছাড়ে সন্ধ্যে 5:35 এবং শিয়ালদা পৌঁছে দেয় রাত্রি 10:35। আমাদের এই ট্রেনটায় ভাড়া লেগেছে 95 টাকা প্রতি জনা করে। সিউড়ির পরবর্তী স্টেশন হচ্ছে দুবরাজপুর। তোমাদের সাথে আবার কথা হবে দুবরাজপুরে গিয়ে। এখন বাজে সকাল 5:32। আমাদের ট্রেন দুবরাজপুরে এসে পৌঁছেছে, অলরেডি ছেড়েও দিয়েছে। এখানে 2 মিনিট মতন দাঁড়িয়েছিল। দুবরাজপুরে রয়েছে মামা ভাগ্নে পাহাড়, যেখানে গোপী গাইন বাইনের শুটিং হয়েছিল। এছাড়াও এখান থেকে বক্রেশ্বর কাছে আর পাহাড়েশ্বর শিব মন্দিরও রয়েছে। দুবরাজপুরের পরের স্টেশন হচ্ছে পাণ্ডবেশ্বর। আঁকাবাঁকা রেলপথ বেয়ে চারিদিকে সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে আমাদের ট্রেন চলেছে পাণ্ডবেশ্বরের দিকে।
আমাদের ট্রেন অজয় নদীর ওপর দিয়ে পেরোচ্ছে। অজয় নদী ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ড রাজ্যের ওপর দিয়ে বয়ে গেছে। এখন বাজে সকাল 5টা বেজে 47 মিনিট। আমাদের ট্রেন পাণ্ডবেশ্বরেও 2-1 মিনিট মতন দাঁড়ানোর পর তার পরবর্তী গন্তব্যস্থল অন্ডাল জংশনের দিকে রওনা দিয়ে দিয়েছে। পাণ্ডবেশ্বরে দরবেশ বাবার আখড়া রয়েছে, এখানে পঞ্চপাণ্ডব মন্দিরও রয়েছে। এছাড়াও এটা পশ্চিম বর্ধমান জেলার প্রথম রেলওয়ে স্টেশন। তোমাদের সাথে আবার কথা হবে অন্ডালে গিয়ে। এখন বাজে সকাল 6টা 15। আমরা এখন চলে এসেছি অন্ডাল জাংশনে, পশ্চিম বর্ধমানেরই অন্ডাল জাংশন। এখানে রয়েছে পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম ডোমেস্টিক এয়ারপোর্ট, কাজী নজরুল এয়ারপোর্ট। তো এখানে রয়েছে ভারতবর্ষের সবথেকে বড় কলিয়ারি রেল এয়ার, মানে এখানে অনেকগুলো কয়লা বোঝাই ট্রেন একসাথে দাঁড় করানো থাকে বলে একে কলিয়ারি রেল এয়ার বলে। এর পরবর্তী স্টেশন হচ্ছে দুর্গাপুর। আমাদের ট্রেন এখানে 5 মিনিট মতন দাঁড়ানোর পর রওনা দিয়ে দিয়েছে তার পরবর্তী গন্তব্যস্থল দুর্গাপুর জাংশনের দিকে। তোমাদের সাথে আবার কথা হবে দুর্গাপুরে গিয়ে।
দেখতে দেখতে আমাদের ট্রেন এখন দুর্গাপুরে ঢুকছে। দুর্গাপুরের লৌহ ইস্পাত শিল্প কিন্তু সারা ভারতবর্ষে বিখ্যাত। এখন বাজে সকাল 6:35। আমাদের ট্রেন চলে এসেছে দুর্গাপুর জাংশনে। ট্রেনটা কিন্তু 5 মিনিট লেটে চলছে। দুর্গাপুরে আমাদের ট্রেনটা 2-3 মিনিট মতন দাঁড়ানোর পর ছেড়ে দিয়েছে। দুর্গাপুর হচ্ছে পশ্চিম বর্ধমানের দ্বিতীয় বৃহত্তম শহর এবং পশ্চিমবঙ্গের 4র্থ বৃহত্তম শহর। একে দুর্গাপুরকে পশ্চিমবঙ্গের রাঢ় বলা হয়ে থাকে। এছাড়াও এখানে ব্যারেজ রয়েছে। দুর্গাপুর দামোদর নদীর তীরে অবস্থিত। দামোদর নদীর তীরে যে ব্যারেজটি রয়েছে, দুর্গাপুরের এই ব্যারেজটি অনেক ফেমাস একটি পিকনিক স্পটও। দুর্গাপুরের পরবর্তী স্টেশন হচ্ছে পানাগড়। তোমাদের সাথে আবার কথা হবে পানাগড়ে গিয়ে। তাও যেতে পারিস, বাসে ভালো যোগাযোগ আছে। আগে বলছি বুঝলি, আমি আমাদের আগেবারে প্রকাশনে বসে আসা ছিল সীতারামপুর, বুঝলি সীতারামপুর থেকে হাই স্কুল ডাবলু বলছি। হ্যাঁ ম্যাপ দিয়েছি, আমি তো আসবি না। ম্যাপটা এমন ঝুঁকের মাঝে সরু করে রাস্তা দিয়েছে, সেখানে ঝুঁকের করে চলে গেলাম। বাজে সকাল 6:51। আমাদের ট্রেন পানাগড় জাংশন ক্রস করে তার পরবর্তী গন্তব্যস্থল বর্ধমান জাংশনের দিকে রওনা দিয়েছে। পানাগড়ে রয়েছে ভারতীয় সেনার বেস ক্যাম্প। এছাড়াও পানাগড় হাইওয়ে, এটার নাম তোমরা অনেকেই শুনেছ হবে। চলো তাহলে তোমাদের সাথে আবার কথা হবে বর্ধমানে গিয়ে। পানাগড়ের থেকে দেখলাম, ইনফ্যাক্ট এর আগের স্টেশনগুলো সিউড়ি ছাড়ার পর থেকেই মোটামুটি দুবরাজপুর পাণ্ডবেশ্বর থেকে স্পেশালি তোমাদের দেখালাম, বেশ ভালোই ভিড় হয়েছে। কিন্তু এই সকাল সকাল যেহেতু এখন গরমকাল, অনেকেই রোদটা এড়ানোর জন্য সকাল সকাল জার্নি করছেন। আর পানাগড় সম্বন্ধে আরেকটা কথা বলে রাখি, পানাগড় হচ্ছে দুর্গাপুর সাব ডিভিশনের আন্ডারে পশ্চিম বর্ধমানের অন্তর্গত শহরে। ঠিক আছে, চলো তাহলে তোমাদের সাথে বর্ধমানে গিয়ে কথা হবে। রান্নাতে যাবে, রান্নাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ, এখন বলছে
বাজে সকাল 7টা বেজে 24 মিনিট। আমাদের ট্রেন চলে এসেছে বর্ধমানে। বর্ধমান বলে যে কথাটা সবার প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে সীতাভোগ মিহিদানা। বর্ধমানের সীতাভোগ ও মিহিদানা সারা ভারতবর্ষে বিখ্যাত। এছাড়াও পূর্ব বর্ধমানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় ধানের গোলা রয়েছে। বর্ধমানে প্রচুর টুরিস্ট স্পট রয়েছে, সেগুলো দেখার জন্য বাইরে থেকে প্রচুর মানুষের ভিড় হয়। বর্ধমানে আমার বাড়ি, আমার একদম ইচ্ছা আছে আমি বর্ধমান ঘুরে তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি আসবে সেই দিনটা। তোমরা কারা কারা বর্ধমান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আর বর্ধমানের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল জাংশন। দেখি ট্রেনটা বর্ধমানে কতক্ষণ দাঁড়ায়। বর্ধমান থেকে ছাড়ার পর আবার তোমাদের সাথে কথা হবে। সামনে থেকে নম্বরে আমাদের ট্রেন বর্ধমানে 4-5 মিনিট মতন দাঁড়ানোর পর ছেড়ে দিয়েছে তার পরবর্তী গন্তব্যস্থল ব্যান্ডেল জাংশনের দিকে। বাজে সকাল 8টা বেজে 27 মিনিট। আমাদের ট্রেন চলে এসেছে ব্যান্ডেল জাংশনে। ব্যান্ডেলের ট্রেনটা কতক্ষণ দাঁড়ায় দেখি। ব্যান্ডেলের চার্চ ইমামবাড়া খুবই ফেমাস। এর আগে তোমাদের সাথে মা তারা এক্সপ্রেসের ব্লগ শেয়ার করেছিলাম, তখনও বলেছিলাম। তো ব্যান্ডেলের পরবর্তী স্টেশন হচ্ছে নৈহাটি।
ট্রেন নৈহাটিতে 8:57 এসেছিল। তো নৈহাটিতে 3-4 মিনিট মতন দাঁড়ানোর পর এখন বাজে 9টা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে তার ফাইনাল গন্তব্যস্থল শিয়ালদা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। নৈহাটির বড় মার কথা জানে না এমন মানুষ প্রায় খুব কমই আছেন। আর নৈহাটির কালী পুজো জগৎ বিখ্যাত। আমি এসেছিলাম একবার কালী পুজোর সময় এখানে বড় মার দর্শন করতে, ভীষণ ভালো লেগেছিলো। তোমরা কারা কারা নৈহাটি থেকে আমার ভিডিও দেখছো আর নৈহাটিতে কারা কারা এসেছিলে বড় মাকে দর্শন করতে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের সাথে আবার কথা হবে শিয়ালদা স্টেশনে নেমে। এখন বাজে সকাল 10:04। আমাদের ট্রেন চলে এসেছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আমাদের আজকের ফাইনাল স্টেশন। আমার আজকের ভ্লগটাও তার সাথে সাথে এই অবধি। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় অবশ্যই ক্লিক করে দিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। টিল দেন টেক কেয়ার, টাটা, বাই বাই।